কাকা, আজ থেকে আমি তোমার দোকানে ভালোভাবে দেখাশোনা করব। ঠিক আছে, আমি একটু বাইরে যাচ্ছি। কাকা, আমি সকাল সকাল খাবার খেতে চলে আসছি। কাকা একটু বাইরে গেছে। আরে কে কথা বললো রে? আমি তো দেখতে পারতেছি না। আরে এই যে আমি ক্যাকটাস কথা বলছি। আরে তোকে রেখে বাজারে গেছে, তাহলে তো আজকে আমি দোকান থেকে সবকিছু খেয়ে ফেলবো। সময় নষ্ট না করে দ্রুত খাওয়া শুরু করি। আরে এটা তো খেতে আসলে অনেক সুন্দর লাগছে। টাকা না দিয়ে খাইলে তো সুন্দর লাগবেই। ও ভাই, তুমি খাচ্ছ খাও, কিন্তু যাওয়ার সময় সব টাকা দিয়ে যাবে। তা না হলে কিন্তু আমি সব কথা বলে দিব। আমি কোনো টাকা পয়সা দিয়ে দিতে পারবো না, তুই যা পারিস তাই করতে পারিস। আরে অনেকক্ষণ ধরে তো খাচ্ছি, কাকা আসার সময় হয়ে গেছে। এক্ষুনি দোকান থেকে বের হয়ে যেতে হবে। তুই কাকা আসলে বলবি যে মাসিতে সবকিছু খেয়ে গেছে। আরে বাজার থেকে আসতে একটু দেরি হয়ে গেল। আরে এইখানে খাবার এত উল্টো পাল্টা করেছে কে? মাসিতে সব খেয়ে গেছে। আরে মাসিতে এত খাবার খেতে পারে নাকি? সত্যি করে বল, কি এসেছিল? আমি সত্যি কথাই বলছি, মাসি এসেছিল। আরে কত বড় মাসি রে, সবকিছু খেয়ে গেল একাই।